শহরের শীত মানে শুধু লেপ মুড়ি দিয়ে ঘুম, কিন্তু গ্রামের শীত সে এক অন্য অনুভূতি। কুয়াশায় ভরা গ্রামের পথ, হলুদে ভরা সর্ষে ক্ষেত, ধুলো মাঠে একদান ব্যাট বল, উনুনে বসানো হাড়ি থেকে ধোঁয়া ওঠা, কৃষকের রোজ নামচা। এর নামই তো বাংলার শীত। এক অদ্ভুত শিশির ভেজা মাটির গন্ধ আছে এই গ্রামের শীতে। উত্তরে হাওয়া যখন ফিসফিস করে কথা বলে, তখনই বোঝা যায় পৌষের আমেজ লেগেছে বাংলার বুকে। গ্রামের শীত মানেই এক রাস মুগ্ধতা।